আজকে আমি আপনাদের একটি পেঙ্গুইনের গল্প শোনাবো, যেখানে একটি পেঙ্গুইন তার উপনিবাস ছেড়ে একাকী এক পথে শূন্য বরফের দিকে যাত্রা শুরু করে। যে ভিডিওটি রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে, যদিও এটা 2007 সালের একটি ডকুমেন্টারি ভিডিও। তো আসুন এই ভিডিওর আদ্যপন্থ আপনাদের জানাই। সম্প্রতি ভাইরাল হওয়া ওয়েনার হারজনের 2007 সালের এনকাউন্টার অ্যাট দ্য এন্ড অফ ওয়ার্ল্ড ডকুমেন্টারিতে একটি অত্যন্ত বিখ্যাত দৃশ্য দেখা যায়। এতে একটি পেঙ্গুইন উপনিবাস থেকে বিচ্যুত হয়ে একা বরফের গভীরে চলে যায়। অন্য পেঙ্গুইনরা খাদ্য খুঁজতে নিরাপদ পথ অনুসরণ করছে, কিন্তু এটি উল্টো দিকে শুধু শূন্য ও বরফের দিকে যাত্রা শুরু করে। এই দৃশ্যটি কোনো মজার বা সাধারণ প্রাণীর গল্প নয়। পেঙ্গুইনের এই একাকী যাত্রা কোনো পাগলামি নয়, বরং এটি একটি স্বতন্ত্র স্বাধীনতার প্রতীক। এই দৃশ্যে দেখা যায় কিভাবে সাহস এবং নিজের পথ খুঁজে নেওয়ার আকাঙ্ক্ষা নিরাপদ ও দীর্ঘায়ু জীবন থেকেও অনেক বেশি মূল্যবান হতে পারে। বিশাল নীরব বরফের মধ্যে একাকী পেঙ্গুইন যেন এক নিরন্তর দর্শকীয় প্রতীক হয়ে দাঁড়ায়। অর্থাৎ আপনি যদি একটু ডিফারেন্স হয়ে থাকেন সবার থেকে, তো সবাই যেখানে অনুকূল পরিবেশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি সেটা করবেন না। আপনি যখন ডিফারেন্স, তো আপনার লক্ষ্য, উদ্দেশ্য ও যাত্রা সবার থেকে ভিন্ন হবে। তো এটাই ছিল এই পেঙ্গুইনের পদযাত্রার প্রতীক। আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।